Hello everyone, it's me Afroz Akhtar Srijana. Welcome back to my another new video. So আজকে ভাবলাম আমি তোমাদের সাথে ব্লগের মাঝে একটা রেসিপি শেয়ার করি। সো চলো তাহলে রেসিপিটা শিখতে হলে কিন্তু লাস্ট পর্যন্ত আমার ব্লগটা দেখতে হবে। আর এই মিষ্টি ওয়েদারের কারণে ভাবলাম ফ্রাইড রাইস খাওয়া যাক। তো চলো শুরু করি। সো আমি এখানে চিকেনটাকে ম্যারিনেট করবো। এখানে আমি 8 পিস চিকেন নিয়ে নিয়েছি, লবণ, টেস্টিং সল্ট। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন পেস্ট, কালো গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, এরপর সয়া সস, ভিনেগার, এগুলো দিয়ে ম্যারিনেট করে নিব। তারপর আমি টমেটো কেচাপ দিয়ে নিচ্ছি। 2 কেচাপ দিলেই আপনাদের হয়ে যাবে। এখানে আমি 1 টুকরো লেবুর রস চিপে নিচ্ছি এবং একটা ফেটানো ডিমের হাফটুকু দিয়ে নিব। এরপর এটাকে ভালো করে মিক্স করে আমি 1 ঘন্টার জন্য এটাকে ফ্রিজ করে নিব। নর্মাল ফ্রিজে রাখলেই হবে। তারপর আমি এখানে একটা প্যালার মধ্যে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছকে আমি ম্যারিনেট করব। এর মধ্যে লবণ, টেস্টিং সল্ট আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি ম্যারিনেট করে নিব। এখানে আমি 6টা ডিম জাস্ট লবণ দিয়ে ফেটিয়ে তারপর ভেজে নিয়েছি এরকম গুঁড়ো গুঁড়ো করে। এরপর আমরা গাজরটাকে জাস্ট লবণ অ্যান্ড টেস্টিং সল্ট দিয়ে ভেজে নেব একটু। তারপর ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নিব ভালো করে। তারপরে তো চলে আসলাম এই ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি ওয়েদারের খবর নিতে। এসে তো দেখি লিটারেলি তুফান হইতেছে, মানে জাস্ট দেখার মতো না। আমাদের বারান্দা পুরোটা একদম পানিতে ভেসে যাচ্ছে। কি করার আর এই ওয়েদার দেখতে দেখতেই আমার ছোটো বোন আমার কাছে চলে আসলো একটা লিচি নিয়ে। বলে, আপনি তুমি এই লিচিটা খাও। তা আমিও মজা করে লিচিটা খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম চিকেন ভেজিটেবল করতে। তো চিকেন ভেজিটেবলের জন্য এখানে তেলের ভিতর হালকা একটু লবণ দিয়ে চিকেনটাকে ভেজে নিতে হবে। আর আম্মু এখানে পোলাওটাকে ন্যাচারালি দম দিচ্ছে, যেভাবে দম দেওয়া হয়। তারপর এখানে ক্যাপসিকাম দিয়ে দেওয়া হলো, একে একে সব সবজিগুলো দিয়ে দেওয়া হলো। তারপর একটু ভেজে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে সেখানে টমেটো কেচাপ দিয়ে নিতে হবে। তারপর সয়া সস দিয়ে নিতে হবে, টেস্টিং সল্ট এবং লবণ, কিউব করে রাখা পেঁয়াজ এবং কর্নফ্লাওয়ার দিয়ে নেড়েচেড়ে নিতে হবে। তোমরা এটাকে যতটুকু পরিমাণ ঝোল খেতে চাও তো অতটুকু পরিমাণ ঝোল রাখতে পারো। আমি এবার ঝোল খেতে পছন্দ করি, তাই আম্মু এতটুকু ঝোল রেখে দিয়েছে। এরপর চলে গেলাম রাইসটা। আম্মু রাইস রান্না করছিল, রাইসটা দমে এসে পড়েছে। তারপর এখানে সয়া সস, তারপর বাকি ভেজে রাখা যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। এরপর এখানে টেস্টিং সল্ট, টমেটো সস ইত্যাদি ইত্যাদি সব কিছু দিয়ে তারপর নাড়াচাড়া করতে হবে। এবং একদম লাস্টে তোমাদের চিনি ইউজ করতে হবে, কারণ এখানে অনেকগুলো মশলা ইউজ করেছে, তো ব্যালেন্স করার জন্য চিনি ইউজ করে নিতে হবে। তারপর এই তো সব কিছু দেওয়া ডান। তারপর আমি চলে যাচ্ছি মিষ্টি ওয়েদারটাকে দেখে, তারপর চলে যাচ্ছি শাওয়ার নিতে। তো শাওয়ার নিয়ে এসে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা ওয়েদার এনজয় করো। শাওয়ার নিয়ে এসে নামাজ পড়িয়ে আমি ম্যারিনেট করা চিকেনগুলোর সাথে চামচ করে ময়দা এবং কর্নফ্লাওয়ার মিক্স করে সেটাকে জাস্ট ভাজতে দিয়ে দিয়েছি এবং রেড লাল লাল করে ভেজে কমপ্লিট করে নিলাম। আর আমি এখানে লাঞ্চ করতে বসে গেছি। এখানে পর্ন ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই অ্যান্ড চিকেন ভেজিটেবলের সাথে আমি টিভি এনজয় করছি। সো আমি এনজয় করার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে বিকেলে আব্বু বলল একটু বাদাম ভাজতে, তো বাদামটাকে চুলায় দিয়ে নিয়েছি। এরপর লাল লাল করে বাদামটাকে ভেজে ওয়েদারের সাথে এনজয় করছি। সো আমি বাদাম খাই, তোমরাও দেখো। তারপর মনটা একটু কফি কফি করছিল, তাই এখানে আমি কফি জন্য দুধ চড়িয়ে দিয়েছি। তারপর আমি কফিটাকে বানিয়ে নিলাম। আর এই মিষ্টি কফি এবং ওয়েদারের সাথে তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। সো আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করতেও ভুলবে না। বাই, থ্যাংক ইউ।